কাজ তো সবাই করে, কিন্তু সঠিকভাবে কাজটা কয়জন করতে পারে? এই কাজটা দেখেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে রেখে দিন। আর যদি কেমন লাগে অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন। কাজ সবাই করে, কিন্তু সঠিকভাবে কাজটা কয়জন করতে জানে? আমার কাছে এই কাজটা দেখে মনে হচ্ছে না একদম পারফেক্টলি সঠিকভাবে করা হয়েছে, বৈজ্ঞানিকভাবে করা হয়েছে। একটি খাম্বাকে যদি টাইসের ভিতর অথবা বাসার মধ্যে যারা যেটা ইউজ করে আর কি, এই জিনিসটা কিভাবে সঠিকভাবে মাপ দিয়ে কেটে নেবেন এটাই দেখানো হচ্ছে। দেখুন সে কত সুন্দর করে এই জিনিসটা সমাধান করে দিল। অসাধারণ, অসাধারণ।